केमिस्ट्री इज नॉट मिस्टर प्रत्येक स्वागत जानिए निलाम कार्बनेर रूपभेदेर द्वितीय भिडियो आमरा आगे भिडियोते रूपभेद कि केवल रूपभेद सृष्टि हय रूपभेदेर कारण कार्बन छाड़ा अन्य कोन मूलेर रूपभेद एवं कार्बनेर नियतकार रूपभेदगुली आलोचना करेछि। आजकेर भिडियोते आमरा मूलत आलोचना करब कार्बनेर अनियतकार रूपभेदगुली निये। तो भिडियो शुरूर आगे तोमादेर काछे एकटि छोट्ट अनुरोध, तुम्हारा जरा रेगुलर हमारे चैनल भिडियोगुलि देखो तारा अवश्य हमारे चैनल के सबसक्राइब कर और से ही संगे हमारे चैनल भिडियोगुलि के शेयर कर तार माध्यमे तुम्हारे आरो अनेक बंधु बान्धवर का चैनल भिडियोगुलि पहुँचते पारबे एवं हमारे चैनल कि ग्रोथे हेल्प हो आशा रखब तुम्हारा अनुरोध रखे। चलो आज के भिडियो शुरू करा जा। आज के भिडियो आलोचना करब कार्बनेर अनियतकार रूपभेदगुलि सम्पर्के। अनियतकार रूपभेद माने कि जे रूपभेदगुलि निर्दिष्ट ज्यामितिक आकार नहीं अर्थात जे रूपभेदगुलि निर्दिष्ट ज्यामितिक आकार छिलो हीरक ग्राफाइट एवं फुलारिन सेगुलो आमरा आगेर भिडियोते आलोचना करेछिलाम। आजके आमरा आलोचना करब निर्दिष्ट ज्यामितिक आकार विहीन रूपभेदगुलि निये, ताई एदेरके आमरा कि बोलछि अनियतकार रूपभेद। तार जे प्रथम भाग ता हलो चारकोल बा अंगार, जार आबार आरो कतगुलि भाग आछे सेगुलो निये आमरा अवश्यई आलोचनाय आसब। भूषाकाली कोक एवं गैस कार्बन। चलो प्रतिटार आगे एक परिचय दिए दी, चारकोलटा पर बोलछि कारण एर अनेक भाग आछे। भूषाकाली हच्छे जखन देखबे आमरा प्रदीप जालाई बा लम्फ जालाई तार थेके एकटा भूषो उठे अर्थात कालो रंगेर धोआ बेर होय, सेटाके जदि आमरा कोनो ठंडा जायगाय आटके राखी ताहले आमरा तार थेके पेते पारी झुल बा भूषाकाली। प्रकृतपक्षे एटा हच्छे खूब छोटो छोटो कार्बनेर कणा जाके तेलर मध्य गुले एक समय पर्यंत काजल बनाना हतो अर्थात प्रदीप जालिए तार उपरे एक कोनो चामच बा अन्य किछु धरले तार गाए क्षुद्र क्षुद्र कार्बनेर कणा जमा हतो जेटाके घियर मध्य गुले निले बा तेलर मध्य गुले निले आमरा काजल पेतम। एटाई हच्छे झुल बा भूषाकाली। प्रकृतपक्षे जुतोर काली बा छापार काली तैरि करते झुल बा भूषाकाली व्यवहार करा हय। तारपर कि हच्छे कोक। कोक हच्छे आमरा जदि कयलार अंतर्धूम पातन करी अर्थात कयलाके जदि अक्सिजेनेर अनुपस्थिति उत्तप्त करी ताहले आमरा पाबो हच्छे कोक। कयलार जे समस्त उद्बाही अंश सेगुलो बेरिये चले जाबे एबं जेटा पड़े थाकबे ता हलो कोक। कोक एकटी उत्तम जालानी एबं बिजारक। कि बोललाम? कोक एकटी उत्तम जालानी एबं बिजारक। कोक के भालो जालानी हिसाबे व्यवहार करा जेते पारे। তারপরে রয়েছে গ্যাস কার্বন। গ্যাস কার্বন হচ্ছে যখন কয়লার অন্তর্ধূম পাতন করা হয় অর্থাৎ অক্সিজেনের অনুপস্থিতিতে যখন কয়লাকে উত্তপ্ত করা হয় তখন পাত্রের দেওয়ালে কিছু জিনিস জমা হয় সেগুলি হচ্ছে প্রকৃতপক্ষে গ্যাস কার্বন। এই গ্যাস কার্বন হলো কার্বনের এমন একটি অনিয়তকার রূপভেদ যা তড়িতে সুপরিবাহী। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম গ্রাফাইট কার্বনের একটি নিয়তকার রূপভেদ যা তড়িতে সুপরিবাহী এবং গ্যাস কার্বন হচ্ছে কার্বনের একটি অনিয়তকার রূপভেদ যা তড়িতে সুপরিবাহী। এবার আমরা চলে আসি চারকোলের মধ্যে। চারকোল বা অঙ্গার প্রকৃতপক্ষে একটি ধর্ম রয়েছে যাকে বলে অধিশোষণ ধর্ম। তোমাদের বইতে পেজ 140-তে এটা আলোচনা করা হয়েছে। অধিশোষণ মানে কি? চারকোলের প্রতিটা টুকরো বা কণা তার পৃষ্ঠে কিছু কিছু পদার্থকে শোষণ করতে পারে। সেটা বিভিন্ন রং হতে পারে, সেটা গন্ধ হতে পারে, তাকে আমরা বলি অধিশোষণ অর্থাৎ এই ধর্মটাকে। তোমরা যদি কেউ অধিশোষণ নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড হও তাহলে আমাদের চ্যানেলে ক্লাস 12-এর পৃষ্ঠদলীয় রসায়ন বলে একটি অধ্যায়ের ভিডিও আছে, তার প্রথম ভিডিওতে আমরা ডিটেইলসে অধিশোষণ কি বুঝিয়েছি। যদি কেউ অধিশোষণ নিয়ে ইন্টারেস্টেড হও তাহলে সেই ভিডিওটি দেখতে পারো। আমি চেষ্টা করব এই ভিডিওর ডেসক্রিপশনে সেই একটি ভিডিওর লিংক দিয়ে দিতে। তাহলে আমরা চলে আসি এবার অঙ্গারের ভাগের মধ্যে। এখানে আছে কাঠ কয়লা এবং শর্করা অঙ্গার। কাঠ কয়লা মানে যদি আমরা কাঠকে অপর্যাপ্ত অক্সিজেনের উপস্থিতিতে পোড়াই অর্থাৎ কাঠের অন্তর্ধূম পাতন করি তাহলে আমরা পাবো কাঠ কয়লা। ছোট ছোট করে কাঠকে কেটে নিয়ে খুব সহজে বানানো যায়। একটি গর্তের মধ্যে কাঠগুলোকে জ্বালিয়ে গর্তটাকে মাটি চাপা দিয়ে দিতে হয়, তাহলে সেখানে অক্সিজেন খুব কম পৌঁছবে, তখন কিছু কাঠ কাঠ কয়লে রূপান্তর হবে। তারপর যে শর্করা অঙ্গার, এটা চিনি থেকে বানানো হয়। চিনিকে যদি গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করা হয় তাহলে চিনি থেকে আমরা পাই শর্করা অঙ্গার।
সেটাও কিন্তু কার্বন। সঙ্গে বলে রাখি কাঠকয়লার আরেকটি ভাগ রয়েছে, তাকে বলা হয় সক্রিয় চারকোল বা অ্যাক্টিভেটেড চারকোল। তার অধিশোষণ ধর্ম অনেক বেশি, ফলে গ্যাস মাস্ক তৈরি করতে ব্যবহার করা হয়। অর্থাৎ যেখানে বিষাক্ত গ্যাস রয়েছে সেখানে যদি আমরা খোলাভাবে প্রশ্বাস গ্রহণ করি তাহলে আমাদের শরীরের ক্ষতি হতে পারে। সেখানে আমরা গ্যাস মাস্ক বা গ্যাস মুখোশ ব্যবহার করি, সেই গ্যাস মুখোশের দুদিকে চারকোল দেওয়া থাকে, যাতে করে আমাদের শরীরের মধ্যে বিষাক্ত গ্যাস না প্রবেশ করতে পারে। সেই চারকোলটা কি করে, ওই বিষাক্ত গ্যাসগুলোকে শোষণ করে নেয়, ফলে আমাদের শরীরের মধ্যে যেটা পৌঁছয় সেটা অপেক্ষাকৃত বিশুদ্ধ গ্যাস। এটা কিন্তু একটা বিশেষ ব্যবহার চারকোলের, খেয়াল রাখবে। এটা আমি লিখে দিচ্ছি একটু, সক্রিয় চারকোল গ্যাস মুখোশ তৈরিতে ব্যবহার হয়। সক্রিয় চারকোল মূল তৈরি করা হয় হচ্ছে কাঠ থেকে, নারকোলের যে মালা সেটাকেও ব্যবহার করা হয়। প্রক্রিয়াটা একটু বলে রাখছি, নারকোলের মালাকে জিঙ্ক ক্লোরাইড দ্রবণে ডুবিয়ে তারপর যদি তার অন্তর্ধূমপাতন করে তার থেকে আমরা সক্রিয় চারকোল পেতে পারি। তাহলে দুটো গেলে এবার প্রাণীজ অঙ্গার, অর্থাৎ প্রাণী থেকেও আমরা কিন্তু অঙ্গার বা চারকোল পেতে পারি। একটি অস্থি অঙ্গার প্রাণীর হাড়কে প্রথমে অ্যাসিড দিয়ে পরিষ্কার করা হয় যাতে সেই হাড়ের মধ্যে কোনো মাংসের টুকরো না লেগে থাকে। তারপরে সেই হাড়টিকে যদি অন্তর্ধূমপাতন করা যায় তার থেকে আমরা অঙ্গার পেতে পারি, তাকে বলা হয় প্রাণীজ অঙ্গার। তোমাদের যদি কেউ ইন্টারেস্টেড হবে একটা শব্দ একটু শুনে রাখো, আইভরি ব্ল্যাক। হাতির দাঁত থেকে একটা সময় এইভাবে খুব দামি একরকম কালো রং তৈরি করা হতো হাতির দাঁতটার অন্তর্ধূমপাতন করে, সেই রংটাকে বলা হতো আইভরি ব্ল্যাক। আইভরি শব্দের অর্থ হচ্ছে হাতির দাঁত। শেষ যেটা রয়েছে তা হচ্ছে রক্ত অঙ্গার। রক্ত অঙ্গার মানে কি, যদি আমরা প্রাণীর রক্তের অন্তর্ধূমপাতন করি তাহলে আমরা পেতে পারি রক্ত অঙ্গার, সেটাও কিন্তু এক ধরনের চারকোল। এখানের মধ্যে গ্যাস কার্বন বলেছিলাম কি, তড়িতে সুপরিবাহী, ফলে তড়িদ্বার তৈরিতে কিন্তু গ্যাস কার্বনকে ব্যবহার করা যেতে পারে। আমি মোটামুটি তোমাদের একটা জেনারেলাইজ ইউজ বলছি, কিছু কিছু ইউজ শুরুতে একবার বলেছিলাম। কাঠ কয়লা, এটি একটি জ্বালানি। শর্করা অঙ্গার, এটা মূলত অধিশোষক ধর্মের জন্য ব্যবহার করা যেতে পারে, কাঠ কয়লাকেও ব্যবহার করা যেতে পারে। অস্থি অঙ্গার হাড়ের থেকে পাওয়া যায়, আইভরি ব্ল্যাক যেটা বললাম একটি রং, কালো রং ব্যবহার হতো। রক্ত অঙ্গার সাধারণভাবে কোনো ব্যবহার নেই, ওই অঙ্গারের যেটুকু ব্যবহার, ব্যবহার বেশি যেটা ভূষাকালী শুরুতেই বলেছিলাম যে এটি একটি কালো রঙের উত্তম সোর্স, আর কোক জ্বালানি এবং বিজারক রূপে। তবে এর সঙ্গে একটা শব্দ তোমাদের পাঠ্যপুস্তকে রয়েছে, তা হচ্ছে গ্রাফিন। এটা নিয়ে একটা কনফিউশন তোমাদের অনেকের তৈরি হয়, আমি ব্যাপারটা একটু বলে রাখি। আসলে বর্তমানে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে দেখা গেছে এই যে কার্বনের অনিয়তকর রূপভেদগুলি সেগুলো আসলে গ্রাফাইডের ক্ষুদ্র ক্ষুদ্র ক্লাসের একটা সমন্বয়, সেই ক্ষুদ্র ক্ষুদ্র ক্লাসগুলোকে আমরা বলছি গ্রাফিন। এবং এর থেকে আমরা ধীরে ধীরে ন্যানো প্রযুক্তির দিকে এগোনোর চেষ্টা করছি, অর্থাৎ খুব ক্ষুদ্র কোনো কণাকে বিভিন্ন জিনিসে কি করে ব্যবহার করা যেতে পারে, ন্যানো টিউব, ন্যানো ডট, ন্যানো পার্টিকেল, এই ধরনের জিনিসের ইউজ কার্বনের বিভিন্ন রূপভেদকে কি করে করা যায় তা চেষ্টা করা হচ্ছে। তাহলে আজকের ভিডিওতে আমরা কার্বনের যে অনিয়তকার রূপভেদগুলি রয়েছে সেগুলোর ব্যবহার এবং ধর্মের একটা আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে নিজেদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবে। আর শুরুতেও বলেছিলাম, শেষেও একবার বলছি, এই ভিডিওর মাধ্যমে যারা আমাদের চ্যানেলে প্রথমবার এলে তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবে। যারা আমাদের সঙ্গে এতক্ষণ সময় কাটলে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।